যাচ্ছে গাইস, আকাশটা সেই। হ্যালো হোয়াটসঅ্যাপ এভরিবডি, ইউ আর ওয়াচিং শর্নস ডেইলি লাইফ। তো আজকে 27th জুন আর এখন বাজে 11:30। আমরা যাচ্ছি এই পালসার 220টার কিছু কাজ করাতে। এটা টায়ার ফায়ার ইনস্টলেশন করব আর তার আগে একটু বেরোবো, যাবো যাদবপুর স্পাইস অফ জয়। তো স্পাইস অফ জয় থেকে তারপরে যাব আমরা ভবানীপুর। তো গাইজ বেশি টাইম না ওয়েস্ট করে থাকো আমার সাথে, স্টে টিউনড। আর যেতে যেতে রাস্তায় কথা হচ্ছে তোমাদের সাথে। সো গাইস বেরিয়ে পড়েছি, এখন যাব পেট্রোল পাম্পে তেল ভরবো, তেল ভরে চলে যাব যাদবপুর। আর ওয়েদারটা দেখো, সেরা ওয়েদার, শুধু বৃষ্টিটা যেন না পড়ে। আর গাইস অ্যাজ ইউ ক্যান সি, এই যে হাফ প্যান্ট পরে বেরিয়েছি। গাইস চলে এসছি অলমোস্ট কালিকাপুর, কিন্তু যার দেখা পাওয়ার কথা সে এখনো আসেনি। ঠিক আছে, ও টায়ারটা নিয়ে আসবে। এই তো ছোট ভাই ফুল মজ টায়ার নিয়ে চলে এসছে। এবার এটা পেট্রোল পাম্পে ইনস্টল হবে, হোয়াইট হবে, হোয়াইট। ব্লগার চলে গেছে মাজা খেতে। নাও টায়ারটা লাগানো অলমোস্ট কমপ্লিট। রিমটার অবস্থা খুবই খারাপ, শোচনীয়। গাড়িটার তো আরও অবস্থা খারাপ। এখানে সব সেকেন্ড হ্যান্ড গাড়ি রিপেয়ারিং প্লাস সেলিং হয়। আর ক্রুজটা দেখো, রকেট ক্রুজ, রকেট ক্রুজ LTZ। এর সব থেকে বেস্ট জিনিসটা দেখো, ইনকিউবাসের অ্যালয় প্লাস ইয়োকোহামার টায়ার। ফুল বন। কি অবস্থা এটার ভেতর? কি আছে ভাই ভেতরটা? ভাই এটা সবথেকে ও সানরুফের উপর দিয়ে দেখে নাও ভেতরটাই বাবা। দেখি দেখি, রকেট ইনসাইড, চাক্কা আ গয়া। সো গাইস ফ্রন্ট হুইলের ইনস্টলেশনের কাজ ডান। আর এরপর আমরা যাব হচ্ছে সুলেখা, ওখানে গিয়ে পেছনের চাকা কিনবো, তারপরে পেছনের চাকা লাগানো। চাকা কেনা হয়ে গেছে, একটা জায়গায় গেছিলাম ইনস্টল করতে, কিন্তু ওখানে অনেক টাকা বলছিল তাই ইনস্টল করিনি। আর আপাতত আটকে গেছে বৃষ্টিতে, বিশাল জোরে বৃষ্টি হচ্ছে। একটা বাস স্ট্যান্ডের নিচে দাঁড়িয়ে আছি, কী করে বাড়ি যাবো বুঝতে পারছি না। কিন্তু মেন কথা হচ্ছে সকালবেলা বেরিয়েছিলাম কিছু না খেয়ে, ঠিক আছে, প্রচণ্ড খিদে পেয়েছে, চশমাটাও হালকা ভিজে গেছে। আর দেখো বৃষ্টিটা দেখাচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। More moments later. তো আজকে সানডে বলে মোটামুটি সব চাকার দোকানগুলোই বন্ধ। হ্যাঁ গাইস, একটাও চাকার দোকান খুঁজে পাচ্ছি না আমি। চাকার দোকান আমরা খুঁজে পাচ্ছি না, কিন্তু আর বিপাশার হাতটা এত ছোট, হাতের লম্বাও করতে পারছে না, সত্যি কি বলবো। আরে আমরা স্ট্যান্ডটা নিয়ে আসতেও ভুলে গেছি। যাই হোক, তোমরা এরকম ভাবে আমাদের, হ্যাঁ ওই তো পেয়ে গেছি আমরা পেয়ে গেছি একটা চাকার দোকান। লেটস সি এখানে হবে কিনা। অ্যাজ ইউজুয়াল ঠিক আছে, তাও একটা চাকার দোকান পেলাম, তাও আমাদের বললো। হ্যাঁ বলছে যে যেহেতু ডিস্ক আছে, ঠিক আছে, তো উনি খুলতে পারবে না, হয়তো হতেই পারে, জানে না, জানে না হয়তো। এবার আমরা নিউ আলিপুরে একটা দোকানে যাচ্ছি, যেটা আমি প্রথমেই সাজেস্ট করেছিলাম, কিন্তু ওরা আমার কথাটা শোনেনি, এখন শুনে সেখানেই আমরা যাচ্ছি। গাইস এই হচ্ছে সেই বিল্ডিংটা যেটা আমি লাস্ট ব্লগে দেখেছিলাম, যে দেখো মধ্যখানে ফাঁকাগুলো কেন দিয়েছে। টায়ার নিয়ে যাচ্ছে গাইস, আকাশটা সেই। এই
গাইস আকাশটা এনজয় করো, ফোনে সেরা লাগছে। এটা ভাইরাল হবে। হ্যাঁ, ও মাই গড। আর গাইস এইটাকে অ্যাকচুয়ালি বলে হচ্ছে এক্সাক্ট গোধূলি লগ্ন, মানে এই লগ্নে যারা বিয়ে করে তাদের বিয়ে নাকি খুব ভালো টেকে, মানে ভালোবাসাটা একদম। अरे कहना क्या चाहते हो? তো গাইস 5:30 বেরিয়েছিলাম, ঠিক আছে, এখনো অবধি এখন 2 ঘন্টা ঘুরে, ঠিক আছে, 7টা বেজে গেছে অলরেডি, ঠিক আছে, 2 ঘন্টা ঘুরে লাস্ট একটা দোকান পেয়েছি, ঠিক আছে, ওখানে এই যে টায়ারটা ইনস্টল হবে, ঠিক আছে। 2 ঘন্টা সবাই বলছে যে যেহেতু ডিস্ক ব্রেক আছে ওই জন্য লাগাবে না, কেউ বলছে খুলতে পারি না, কেউ মানে সবথেকে বড় কথা হচ্ছে সানডে তো আধা ঠিক আছে না যে হাল পুরো, মানে অবস্থা পুরো খারাপ। ঠাকুরের আশীর্বাদে শুধু টায়ারটা লাগানো হয়ে যাবে, গুলির মতো বাড়ি চলে যাবো। ফুচকা তো ছেড়েই দাও, ঠিক আছে, কিছুই হয়নি। না না, বন্ধ হবে না, খোলা থাকবে। তো এই যে এই দাদা কাজ করবে, ঠিক আছে, করে দেওয়ার পর টায়ারটা লাগিয়ে নিয়ে অনেকক্ষণ পর চাকাটা খুলেছে, এই যে চাকাটার কাজ হচ্ছে। সো গাইস ব্লগে যেটা তোমরা আগেও দেখলে, ঠিক আছে, সকালবেলা আমি যখন টায়ারটা কিনলাম তখন আমি একটা জায়গায় গেছিলাম, ঠিক আছে, আমাকে ওখানে বলেছিল 100 রুপিস, ঠিক আছে, আমি বলেছিলাম যে 80 টাকা, ঠিক আছে, ও আমাকে বলেছিল যে 80 টাকায় করে দেবে, ঠিক আছে। এবার যাই হোক বৃষ্টি নেমে গেল তাই জন্য আমি করাতে পারলাম না, ঠিক আছে। এখন অনেক খুঁজে, ঠিক আছে, এই দোকানটা যেটা এসছি ওই যে দেখো ওখানে কাজ হচ্ছে, ঠিক আছে, ওইখানে চাকাটা খুলে শুধু নতুন টায়ার ইনস্টল করবে, আমাকে বলছে 250 টাকা, ঠিক আছে, মানে এরকম সোজা ধরে এই একটা জায়গায় আমাকে যদি 80 টাকা দাম দেয় সেখানে আরেকটা জায়গায় আমাকে 250 টাকা দাম বলছে, ঠিক আছে, মানে। তো গাইস রিমে চাকাটা ফিট হয়ে গেছে আর এইরকম দেখতে লাগছে, এবার এটা এখানে ফিট হয়ে যাবে। হ্যালো, টায়ার ইনস্টলেশনের কাজ ডান, এই যে ছোট ভাই। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে বাড়িতে, আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে, আসতে চালানা, আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে, বিপাশা বলছে এখন রোল খাবে, ঠিক আছে, তো আমি তো কিছু খাবো না আপাতত। তো চলো যেতে যেতে একটুখানি তোমাদেরকে রাস্তাটা দেখাই, তারপরে বাড়ি চলে যাব, বাড়ি গিয়ে ভিডিওটা, ইয়েস। আর গাইস যদি ইনস্টাগ্রামে না ফলো করে থাকো, ইনস্টাগ্রামে প্লিজ ফলো করে দাও, কারণ আমার ডে টু ডে লাইফের সব কিছু আমি ইনস্টাগ্রামে পোস্ট করি, ঠিক আছে। প্লিজ বলো যে তোমাদের ডেইলি ব্লগটা কেমন লাগছে, কন্টেন্টগুলো কেমন লাগছে। আর গাইস আমাদের ডেইলি ব্লগিং তোমাদের কেমন লাগছে, ঠিক আছে, কমেন্ট সেকশনে সেটা জানাও। আর কমেন্ট সেকশনে জানাও তোমরা আরো কি কি চ্যালেঞ্জেস, ঠিক আছে, কি দেখতে চাও সেটা জানাও, কারণ আমরা খুবই কনফিউজ তোমাদের কোনটা ভালো লাগছে। আর যদি ডেইলি ব্লগিং নাও দেখতে চাও তাহলে বলতে পারো, সপ্তাহে যেরকম আগে 2টো করে ব্লগ পোস্ট করতাম সেরকম 2টো করে ব্লগই পোস্ট করব। তো আর কথা না বাড়িয়ে এখন যাই খাবারের দোকানে, ওর খিদে পেয়ে গেছে, তারপরে বাড়ি যাবো, বাড়ি গিয়ে গাইস ব্লগটা এন্ড করবো। টিল দেন স্টে টিউন, টাটা। তো গাইস চলে এসেছি বাড়িতে, অ্যান্ড ইফ ইউ লাইক দিস শর্ট অ্যান্ড সিম্পল ভিডিও তো ডোন্ট ফরগেট টু হিট দ্য লাইক বাটন, লাইক করেই যাবে, ঠিক আছে। আর এই দেখো চিকেন হচ্ছে 2টো জায়গায়, এটা আমাদের, এটা জার্ভিসের। তো যারা জানো না, জার্ভিস হচ্ছে আমার একটা ছোট্ট পাপ্পি, ঠিক আছে, যার 5 মাস বয়স। তো গাইজ আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব কোনোটাই করতে ভুলবে না, ঠিক আছে। কিপ সাপোর্টিং মি, অনেক ভালো রেসপন্স পাচ্ছি। তো গাইজ আর ব্লগটাকে বেশি লম্বা না করে আজকের জন্য এখানেই রাখছি। টিল দেন বি সেফ, রাইট সেফ অ্যান্ড কিপ সাপোর্টিং, টাটা।